জোরে করতালি। মানিকনগর মডেল হাই স্কুলের প্রভাতী শাখার শিক্ষার্থীরা ডিসপ্লে প্রদর্শন করছে। সবাই জোরে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। প্রভাতী শাখার শিক্ষার্থীরা 5 নং ডিসপ্লে প্রদর্শন করছে। এই পর্যন্ত তাদের 4টি ডিসপ্লে হয়ে গেছে, এখন 5 নম্বর ডিসপ্লে তারা প্রদর্শন করছে। সবাই জোরে করতালির মাধ্যমে স্বাগত জানাবে। শিক্ষার্থীরা সমুদ্রের ঢেউ দেখাচ্ছে মানিকনগর মডেল হাই স্কুলে শিক্ষার্থীরা। সুন্দর সুন্দর সুন্দর, সবাই জোরে করতালির মাধ্যমে স্বাগত জানাবো আমরা সবাই। সবাই জুড়ে করতালির মাধ্যমে স্বাগত জানাবো শিশুদের। ধন্যবাদ। সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে। সবাই জুড়ে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাবো। শিক্ষার্থীরা ডিসপ্লে প্রদর্শনের জন্য অভিবাদন মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন। মানিকনগর মডেল হাই স্কুলের দিবা শাখার শিক্ষার্থীরা ডিসপ্লে প্রদর্শনের জন্য সামনের দিকে এগিয়ে আসছে এবং তারা একটা ডিসপ্লে প্রদর্শন করছে। ডিসপ্লে প্রদর্শন করছে মানিকনগর দিবা শাখার ডিসপ্লে দল। সবাই জোরে করতালির মাধ্যমে ডিসপ্লে দলকে স্বাগত জানাবে।
সুন্দর ডিসপ্লে প্রদর্শন করছে মানিকনগর মডেল হাই স্কুলের দিবা শাখার শিক্ষার্থীরা। আর প্যারেড দল তাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য পরবর্তীতে হলদে পাখি। জুড়ে করতালির মাধ্যমে স্বাগত জানাই ডিসপ্লে দলকে। সুন্দর ডিসপ্লে প্রদর্শন করছে মানিকনগর মডেল হাই স্কুলের দিবা শাখার শিক্ষার্থীরা। সুন্দর জলদি চলবে, জলদি চল। এবার ডিসপ্লে প্রদর্শন করবে মানিকনগর মডেল হাই। সবাই জোরে করতালির মাধ্যমে ডিসপ্লে দলকে স্বাগত জানাবে। ছোট্ট মণিরা সুন্দর ডিসপ্লে প্রদর্শন করছে। আমি সকলকে বিনীত অনুরোধ রাখবো জোরে করতালির মাধ্যমে ছোট্ট শিশুদেরকে আনন্দিত